ওটা তোমরা বুঝতেই পারছো অনেকটাই লং আছে আর পুরোটা প্রিন্ট করা, খুব সুন্দর একটা প্রিন্টিং। তো এবার আমি এটা পরে দেখবো যে কীরকম ফিটিংস হয়েছে। তাহলে চলো একবার পরে আমাকে কেমন লাগছে সেটা তোমরা দেখে নাও। এই যে কুর্তিটা আমি পরে নিয়েছি, দেখো একবার পুরোটা প্রিন্ট করা, কাজটা ভীষণ সুন্দর। ফ্লিপকার্ট মডেলদের মতো না লাগলেও আমাকে ভালোই লাগছে, মানে আমাকে ভালো লেগেছে। আর তোমাদের পরলে আরও সুন্দর লাগবে। তো যাই হোক, এই যে কানেরটা দেখছো, এটা আমার দিদি আমাকে মেলা থেকে কিনে দিয়েছে, অন্য কোথাও থেকে কিনিনি। অনেক বড় কাজ করে ফেলেছে। আর হ্যাঁ, কুর্তির ব্যাপারে যেটা বলছিলাম, আমি নর্মাল যে সাইজ নিই সেই সাইজই নিয়েছি, বাট এটা একটু বড় হয়ে গেছে, আমি একটু ফিটিংস করিয়ে নেব। আর হ্যাঁ, তোমরাও এটা কিনো, তোমাদের সাইজ মতো ভালো লাগবে আশা করি। তোমরা প্রিন্টিংটা দেখতেই পাচ্ছ। তো এখানে আর একটা ব্যাপার, এখানে যেহেতু গোলাপ ফুল আছে তাই মাথায় আমাকে ওই গোলাপ ফুলের ব্যান্ডটা দিতেই হবে। সেই জন্য আমি গোলাপ ফুলের ব্যান্ডটা চট করে নিয়ে এসে মাথায় লাগিয়ে নিয়েছি। কেমন লাগছে আমাকে এবার গোলাপ ফুল মিলিয়ে আমিও ফুল হয়ে গেছি। কিন্তু আমি বুঝতে পারছি না আমি এখানে